চিত্রা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রদীপ নিবায়ে দিব, বক্ষে মাথা তুলি নিব। স্নিগ্ধ করে পরশিব, সজল কপল বেণীমুক্ত কেশঝাল। স্পর্শিবে তাপিত ভালো, কোমল বক্ষের তাল মৃদু মন্দ দোল। নিঃশ্বাস বিজনে মোর কাঁপিবে কুন্তল তব, মুদিবে নয়ন অর্ধরাতে শান্ত বায়ে নিদ্রিত ললাটে দিব একটি চুম্বন। সিন্ধু পাড়ে পৌষ প্রখর শীতে জর্জর জিল্লি মুখর রাতি, নিদ্রিত পুরী নির্জন ঘর নির্বাণ দীপবাতি। অকাতর দেহে আসিনু মগন সুখ নিদ্রার ঘোরে, তপ্ত শয্যা প্রিয়ার মতন সোহাগে গিয়েছে মোরে, সোহাগে ঘিরেছে মোরে। হেনকালে হায় বাহির হইতে কে ডাকিল মোর নাম, নিদ্রা টুটিয়া সহসা চকিতে চমকিয়া বসিলাম, তীক্ষ্ণ শানিত তীরের মতো মর্মে বাজিল স্বর। ঘর্ম বহিল ললাট বাহিয়া রোমাঞ্চ কলের বর, ফেলি আবরণ ত্যাজিয়া শয়ন বিরলসন বেশে দুরু দুরু বুকে খুলিয়া দুয়ার বাহিরে দাঁড়ানো এসে। দূর নদী পারে শূন্য শ্মশানে শৃগাল উঠিল ডাকি, মাথার উপরে কেঁদে উঠে গেল কোন নিশাচর প্রাণী। দেখিনু দুয়ারে রমণী মূরতি অবগুণ্ঠনে ঢাকা, কৃষ্ণ অশ্বে বসিয়া রয়েছে চিত্রে যেন সে আঁকা। আরেক অশ্ব দাঁড়ায় রয়েছে পুচ্ছ ভূতল চুমে, ধূম্রবরণ যেন দেহ তার গঠিত শ্মশান ধূমে। নড়িল না কিছু আমারে, কেবল হেরিল আখির পাশে, শিহরি শিহরি সর্ব শরীর কাঁপিয়া উঠিল ত্রাসে। পাণ্ডু আকাশে খণ্ডতর চন্দ্রহিমানির গ্লানি মাখা, পল্লবহীন বৃদ্ধ অসৎ শিহরে নগ্ন শাখা। নীরব রমণী অঙ্গুলি তুলি দিল ইঙ্গিত করি, মন্ত্রমুগ্ধ অচেতন সমচরিনু অশ্বপরি। বিদ্যুৎ বেগে ছুটে যায় ঘোড়া, বারেক চাহিনু পিছে, গর্ধার মোর বাষ্প সমান মনে হলো সব মিছে। কাতর রোদন জাগিয়া উঠিল সকল হৃদয় বেপে, কণ্ঠের কাছে সুকঠিন বলে কে তারে ধরিল চেপে। পথের দুধারে রুদ্ধ দুয়ারে দাঁড়ায়ে সৌধ সারি, ঘরে ঘরে হায় সুখ সজ্জায় ঘুমাইছে নর নারী। নির্জন পথ চিত্রিতবৎ সারা নাই সারা দেশে, রাজার দুয়ারে দুইটি প্রহরী ঢুলিছে নিদ্রাবেশে। শুধু থেকে থেকে ডাকিছে কুকুর সুদূর পথের মাঝে, গভীর স্বরে প্রাসাদ শিখরে প্রহর ঘণ্টা বাজে। অফুরান পথ অফুরান বাতি অজানা নূতন ঠাই, অপরূপ এক স্বপ্ন সমান অর্থ কিছুই নাই। কি যে দেখেছিনু মনে নাহি পড়ে, ছিল নাকি আগাগোড়া লক্ষ্যবিহীন তীরের মতো ছুটিয়া চলেছে ঘোড়া। চরণে তাদের শব্দ বাজে না, উড়ে নাকো ধূলি রেখা, কঠিন ভূতল নাই যেন কোথা, সকলই বাষ্পে লেখা। মাঝে মাঝে যেন চেনা চেনা মতো মনে হয় থেকে থেকে, নিমেষ ফেলিতে দেখিতে না পাই কোথা পথ যায় বেঁকে। মনে হলো মেঘ, মনে হলো পাখি, মনে হলো কিশলয়, ভালো করে যেই দেখিবারে যাই মনে হলো কিছু নয়। ধুইধারে একই প্রাসাদের সারি, অথবা তরুর মূল, অথবা এ শুধু আকাশ জুড়িয়ে আমারই মনের ভুল। মাঝে মাঝে চেয়ে দেখি রমণীর অবগুণ্ঠিত মুখে, নীরব হৃদয়ে বসিয়া রয়েছে প্রাণে কেঁপে ওঠে বুকে। ভয়ে ভুলে যাই দেবতার নাম, মুখে কথা নাহি ফুটে, হুহু রবে বায়ু বাজে, দুই কানে ঘোড়া চলে যায় ছুটে। চন্দ্র যখন অস্তে নামিল তখনও রয়েছে রাতি, পূর্ব দিকের অলস নয়নে মেলিছে রক্তবাতি। জনহীন এক সিন্ধু পুলিনে অশ্ব থামিল আসি, সম্মুখে দাঁড়ায় কৃষ্ণ শৈল গুহামুখ প্রকাশী। সাগরে না শুনি জল কলরব, না গাহে উষার পাখি, বহিল না মৃদু প্রভাব পবন বনের গন্ধ মাখি। অশ্ব হইতে নামিল রমণী, আমিও নামিনু নিচে, আধার বেদান গুহার মাঝারে চলিনু তাহার পিছে। ভিতরে খোদিত উধার
প্রাসাদ শিলাস্তম্ভ পড়ে, কনক অশিকলে সোনার প্রদীপ ঝুলিতেছে থরে থরে। ভিত্তির গায়ে পাষাণ মূর্তি চিত্রিত আছে কত, অপরূপ পাখি অপরূপ নারী লতাপাতা নানা মতো। মাঝখানে আছে চাঁদোয়া খাটানো মুক্তা জালরে গাথা, তারি তলে মণি পালঙ্ক পরে অমল শয়ন পাতা। তারই দুই ধারে দুপাধার হতে উঠেছে গন্ধধূপ, সিংহবাহিনী নারীর প্রতিমা দুই পাশে অপরূপ। নাহি কোনো লোক, নাহিকো প্রহরী, নাহি হেরিদাস দাসী। গৃহা গৃহতলে তিলেক শব্দ হয়ে উঠে রাশি রাশি। নীরবে রমণী আবৃত বদনে বসিলা শয্যা পরে, অঙ্গুলি তুলি ইঙ্গিত করি পাশে বসাইল মোরে। হিমেশে এলো সর্বশরীর শিহরি উঠিল প্রাণ, শোণিত প্রবাহে ধ্বনিতে লাগিল ভয়ের বিষণ তান। সহসা বাজিয়া উঠিল 10 দিকে বীণা বেণু, মাথার উপর জড়িয়া জড়িয়া পড়িল পুষ্পরেণু। দ্বিগুণ আভায় জ্বলিয়া উঠিল দীপের আলোক রাশি, ঘোমটা ভিতরে হাসিল রমণী মধুর উচ্চ হাসি। সে হাসি ধ্বনিয়া ধ্বনিয়া উঠিল বিজন বিপুল ঘরে। শুনিয়া চমকি ব্যাকুল হৃদয়ে কহিলাম জোর করে, আমি যে বিদেশী অতিথি আমায় ব্যথিও না পরিহাসে। কে তুমি হৃদয়ে নীরব ললনা, কোথায় আনিলে দাসে। অমনি রমণী কনক অদণ্ঠ আঘাত করিল ভূমে, আদার হইয়া গেল সে ভবন রাশি রাশি ধূমে। বাজিয়া উঠিল শতেক শঙ্খ, হুলু কলরব সাথে প্রবেশ করিল বৃদ্ধ বিপ্র ধান্য দুর্বা হাতে।